আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই যে দেখেন, আয়ানের বাবা আর আমি হলো একটু ঘাটে আসছি একটু কিছু খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি বারবিকিউ চিকেন খাওয়ার উদ্দেশ্য। এই যে দুইটা চিকেন রেডি করছে খাওয়ার জন্য। এই যে দেখেন ভিউটা, আশেপাশে অনেক মানুষজন কিন্তু আছে। এই টাইমটা আমার ভালো লাগে। আমরা হলো বাইরে বের হলে প্রায় সময় এই টাইমে বের হই, তাহলে টুকটাক মানে যদি খাওয়ার ইচ্ছা থাকে তাহলে খাই এই টাইমে বের হয়ে। এই যে দেখেন, এটা ঘাটে ব্রিজের নিচে। যাই হোক, এখন আমরা খাবো, এখানে বসবো, এখানে বসি। এই যে দেখেন খাবার চলে আসছে, এটা হচ্ছে লুচি আর এই যে বারবিকিউ চিকেন। দেখেন এত বড় একটা প্লেটের সাইডে বারবিকিউ চিকেন কিরকম লাগতেছে দেখতে। এই যে এটাও বারবিকিউ চিকেন লেগ পিস, সঙ্গে সস আছে। এই তো এখন আমরা আর কি খাওয়া দাওয়া শুরু করব, কারণ আয়ান আয়েশকে তো রেখে আসছি। খুবই দ্রুত দ্রুত খেয়ে আবার বাসার উদ্দেশ্যে রওনা দিতে হবে। এই যে এটা নিলাম, এই যে সঙ্গে এই যে পেপসি আছে। এই যে দেখেন, আজকেও হলো বেশ কিছু কেনাকাটা করেছি। মানে প্ল্যান ছিল অল্প কিছু কেনাকাটাই করব, কিন্তু ভাবলাম যে না, আসলে টুকটাক যেহেতু লাগে একটু একটু কেনাকাটা করে নিই। আমার এনার্জি বিস্কিটটা শেষ হয়ে গেছিলো, নিয়ে আসছি। আর চিপস তো খাই প্রতিদিন, আনলাম। একটা পাউরুটি নিয়ে আসছি, চিন্তা করছি যে স্যান্ডউইচ করে খাবো ডিম দিয়ে। আর এই যে একটা স্যাভলন, তারপর হচ্ছে এই যে সেমাই। দেখেন সেমাই নিয়ে আসছি, একটা সুজি আনছি আয়েশের জন্য। আয়েশকে আমি তো কেনা সুজি খাওয়াই প্রায় সময়ই। আসলে চাল দিয়ে করাটা অনেক গ্যাঞ্জাম, কালকেও তো করলাম দেখলেন। তো আজকে এই জন্য কেনাটাই নিয়ে আসছি। আর সাবান নিয়ে আসছি দুইটা আয়েশের জন্য। এই যে কদমর একটা লোশন নিয়ে আসছি, লোশন পাউডার যেটা, এটা একটা নিয়ে আসছি। আর হলো এই যে ম্যাজিক মশলা আনছি 12 পিসের। আর হচ্ছে এই যে ওয়াইপস আনছি। এই যে ওদের জন্য মিল্ক আনছি কিছু, অনেকগুলা। আয়াসের, আয়নের নিচে কয়েকটা আছে আর উপরেরগুলো আয়াসের। আর এই যে দেখেন নুডলসগুলো আমি বেশ কিছু আইটেমের আনছি। এই যে এটা হলো কোকোলা, আর এটা নুডলস, এটা খুব মজা খেতে। এই যে কোকোলা, এটা দেখো, এটা একটু মোটা ধরনের নুডলস, এটাও ভালো লাগে খেতে। আর ওই দিন এটা খেয়েছিলাম, এটা ভালো লেগেছিলো, তাই এটা আবার আনলাম। আর এই যে একটা লাচ্ছা সেমাই নিয়ে আসছি, সেমাই তো মেবি আরেকটাও আনছি। এই যে তারপর হচ্ছে এই যে স্যারেলাক দেখেন যে, আর এখানে কিছু প্যাম্পার্স, একটা পেপসি, আর এই যে মুড়ি নিয়ে আসছি। চানাচুর ছিল, ভেবেছি যে চানাচুর দিয়ে মাখিয়ে খাওয়ানো মানে খাওয়া যাবে, এই জন্য নিয়ে আসলাম। তো আমরা এইগুলো কেনাকাটা করেই তারপর হচ্ছে বাইরে গিয়েছিলাম রেস্টুরেন্টে খেতে। তো খেটে আসলাম বাসায়, এখন এগুলো সব কিছু ঢাললাম আমি আর কি। তো ভাবলাম যেগুলো একটু গুছিয়ে নিব সুন্দর করে। এই তো আমি প্রত্যেক মান্থেই আর কি প্রথম দিকে একটু বেশি করে কেনাকাটা করি, সব কিছু যেটা লাগবে না লাগবে। এই তো দেখতেছেন, আজকেও করলাম। দেখেন আমি আর আমার আয়াস বাবা হেঁটে হেঁটে কই যাচ্ছি, পুকুরে মাছ ধরা হইতেছে, সবাই বসে মাছ ধরা দেখতেছে। তো আমরাও চলে আসলাম দেখার জন্য। এই যে দেখেন জায়ানের বাবা আর এই জায়ানের চাচু সোহেল ভাইয়া। পাওয়া গেছে মাছ, পাইছো পাইছো? এই যে চলেন আমরাও একটু দেখি। একটা মাছ নাকি পাইছে, ওই যে পলির হাতে বালতিতে নিল। মাছ ধরা দেখতে কিন্তু ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। খাওয়ার থেকে বেশি মজা লাগে মাছ ধরা দেখতে। এটা কি?
এই যে দেখেন কি করতেছে ওরা, এগুলা কেন উঠাইতেছে আমি জানি না। দেখেন এগুলো উঠাই ফেলাইতেছে না, মনে হয় তাহলে জাল পাতবে, এই জন্য মনে হয় উঠাইতেছে। ও আচ্ছা, এখন বুঝতে পারছি, এইগুলা হলো উঠাইতে হবে, নয়তো জালের সঙ্গে বেঁধে যাবে। এই জন্য কি কি ডাল টাল আছে এগুলো সব কিছু উঠায় আগে মানে ফেলে দিচ্ছে, ক্লিয়ার করছে। তারপরে যখন ক্লিয়ার হয়ে যাবে জায়গা, তখন জাল পাতবে। এই যে মোটামুটি মনে হয় ওদের পরিষ্কার হয়ে গেছে, এখন জাল পাতবে আর কি। জাল পাতছিল, এই যে মাছ উঠাইছে। আমি হলো দেখেন এইদিকে কিন্তু অনেক কাদা, এই সাইড দিয়েও যেতে পারবো না, যেহেতু এই যে আমার আয়াস বাবা কোলে, তো নয়তো আমি যেতাম ওই পাশে, দেখাতে পারতেছি না। বালতি নিয়ে আসুক, তারপর দেখাবো কি মাছ নিয়ে আসছে। ওই যে বালতি নিয়ে গেছে পলি, ওর বালতিতে দেখাবো আমি ইনশাল্লাহ। দেখেন বড় বড় হাঁস, দেখেন এই যে 3টা বড় বড় হাঁস। অনেক হাঁস আছে কিন্তু আমাদের বাড়িতে, বড় কাকাদের, সোহেল ভাইয়াদের আর কি। এই যে দেখেন, আসেন মাছ দেখি। এই যে মাছ কিরকম লাফাইতেছে, দেখেন টাটকা তাজা মাছ। জালের ভিতরেও মাছ আছে, ছোট ছোট মাছ, এগুলো কিন্তু খেতে অনেক মজা। জিয়া মাছ আমার সবচেয়ে প্রিয় মাছ। জিয়া মাছ সবচেয়ে ভালো লাগে মাছ, ভাজি করবে বা চচ্চড়ি করবে, দারুণ মাছ। এই যে মাছ তো এই দেখ, এই রে বাবা, ছোট ছোট বাচ্চা মাছ তোমার মতো। তোকে বাচ্চা আছে না, যেমন বড় হয়ে গেছে। আরে ছোট একটা বাচ্চা, ছোট একটা মাছটা মাছে রইছে। তুই ধর, ধরে কামড় দে। তুমি একটা দাও গে, আমি খাইছি। এখন খায় দাও দে একটা। বালি মধ্যে ফেলাস না ভাই। এই যে না, বালি হবে না, রে আছে মরে যাবে, মরে তো যাবে। তুই ঘুমাবি না বাবা? দেখ রিয়া কি আকারে ভাষা, হ্যাঁ তোর মাটা ভিডিও করুক। তুই একটা লাগা এই মুটা গাজর উঠো, গাজর ধর। এই যে দেখেন মাছগুলো, ওই যে একটা কি মাছ, অনেক ভালো লাগতেছে না দেখে, তাজা একদম মাছ, নাড়াচাড়া করতেছে। দেশি মাছ, পুকুর থেকে যেহেতু উঠানো, দেশি হবে। ওই যে ভিতরে আরেকটা, ওই যে ভিতরে, তেলাপিয়া। তাসবির ওই দাগাটা বলে উঠো দিবে না, উঠো বালতিতে রাখো, পড়ে যাবে। দেখেন কাঁকড়া, বাবার অবস্থা খারাপ, ভিডিওটিতে একদম মারাত্মক। আর এই যে আমার আয়েশ বাবা, ওর চাচির কোলে। একদম খালি খালি মাছ ফেললাম, খালি খালি ফেললাম না। ঘুমাও বাবা, ঘুমাও। আপনাকে যে পলি দেখেন, এই পাশে আরো পুকুর আছে। এই যে জাল পরিষ্কার করলো একদম, এখন আবার আর কি নিচে আর কি দিবে। ফেলানো দেখেন, এই যে জাল ফেলাচ্ছে আইনের বাবার চাচা। এই যে
দেখেন কি সুন্দর, ওয়েদারটাও কিন্তু অনেক ঠান্ডা ঠান্ডা। আজ কতটা রোদ নাই, যদি এখন রোদ থাকতো তাহলে দাঁড়িয়ে থাকতে পারতাম না, কষ্ট হয়ে যেত। চলে আসছে ওর দাদুর সাথে, দেখেন এই যে আমার আয়ান, এই যে আমার আয়ান চলে আসছে, আমার বাবা। আব্বু দেখো মাছ, দেখো মাছ দেখেন, আবারও এই যে মাছ জাল থেকে উঠাইছে, যে জালটা মানে পাচ্ছিল, এবারে এদিকে আই। দেখেন মাছ, দেখেন কি সুন্দর সুন্দর মাছ লাফাচ্ছে। বালতি নিয়ে আসা হয়েছে, এখন ওরে। উঠাবে। এটা ছেড়ে দে আমাকে ভরি। ওই মুখে সাইড দিয়ে হয় এই লালটা এনে দে, দুটো ছেড়ে দে। ওই যে সব দিয়ে বড় সাইজ দেখেন ছোট ছোট মাছগুলো ওই পুকুরে ছাড়া হইতেছে, পাশের পুকুরে তো আমাদের আরো মাছ আছে ওইখানে। আর এইগুলো দেখেন বড় সাইজের একটা পাইলে ভালো, দুটো পাইলে ভালো হতো, বারবিকিউ করা যেত রাজীব ভাই রেস্টুরেন্টে। আর ওই করা যাবে না। তাজা মাছের একটা সুন্দর হলো যে নড়ে, এটা দেখতে অনেক ভালো লাগে। এই তো দেয়া হলো লাল জল কলিকো তো বাকি তো বড় তারটা ছাড়া যাবে না, লাল হোক আর কালা হোক। এই যে বড় ছোট ওর মধ্যে কি বড় বড় কটা চলে গেল আমার খবর মেলা বড় মাছ আছে ওর মধ্যে। আমি একদিন এই যে দেখেন আবারও নেমে গেছে এই যে জাল। কারেন্ট কি আসছে নাকি কে জানে। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা। ও আমি নিতেও ভুলে গেছি, আমার কোলে যায় আয়ান। আমি ভাবতেছি কি আয়াস একটু লাগতেছে কেন, তাকে দিয়ে আয়ান। আমি তার টাকাই নি তোমার দিকে বাবা। এখন হলো বেবি ট্রান্সফার করছি, আয়াসকে দিয়ে দিছি, আর এই যে আমার আয়ান বাবা কোলে। আবারও দেখেন মাছ উঠানো হয়েছে, এই যে উঠাইতেছে। চচ্চড়ি করে না, বুঝতে পারছি। আগে পুরো লাল আছে তারপর বাই ভাবি আন্দার একটা কাঁচাটা খাই দে। আব্বা চিংড়ি মাছ ও কো চিংড়ি মশলা কো চিংড়ি মাছ আমার আফরারে সেটা বাড়ি নিয়ে দুই আমি আফরারে ওটা ভাত নিয়ে আফরারে নিয়ে আসি এই জায়গায়। হ্যাঁ মারবা না আরো? হ্যাঁ মাছ মারা হয়নি তো, আমার এই আয়ান কইলে শুরু। এক বালতি তো হবে, বড় মতো এক বালতি হবে। হ্যাঁ এটা তো বানাতে হবে না। এক বালতি বানাতে গেলে কি ইশারা কান দে এই বালতি না হবে ও বিল্লাল সর্দারের কষ্ট হতো না, এটা এক মাছ ওই তেলাপিয়া মাছ দাও দিন না রুই একটা পাত্র না তো রুই মাছ কোথায় আছে এই তেলাপিয়াটা একটু সুন্দর আছে। এরকম বড় বড় কটা আছে তো। মাথায় আহাইলে আছে এটা এই দেখে ধরার মানে কি কিছু আছে। আয়নের বাবাও এখন ওই পাশে আসছে, ওদের মাছ কিন্তু একদম পুরোপুরি মারা শেষ হয় নাই। এই যে সোহেল ভাই নামছে এখন এই পুকুরে, এই পুকুরটা এখন একটু ময়লা শ্যাওলা শ্যাওলা লাগতেছে, এটা পরিষ্কার করা হবে মনে হয় সামনে চুন টুন দিয়ে। এই যে ভাবিরা চলে গেছে, ওই যে অরণি ভাবিরা আপনাকে নিয়ে ওই যে দেখেন দূরে চলে গেছে, সোহেল ভাই ওইখানে আছে। তো আমার হলো বাচ্চাটা যেহেতু একটা কোলে আর একটার বাসায়, তো আমি এখন চলে যাচ্ছি, আর এখন ভিডিও করতে পারছি না। ওই যে দেখেন এই পাশ থেকে নামতেছে। এই শোনো আমি চলে গেলাম। তো আমি এখন বাসার উদ্দেশ্যে হাঁটতেছি, বাসার দিকে চলে যাই, কারণ আর থাকা হচ্ছে না। বাসায় অনেক কিছু কাজ টাজও আছে, ঘরটাও একটু গোছাতে হবে। আয়নেরও মনে হয় একটু ঘুম ঘুম আসছে, ওকে যাই আমি একটু ঘুম পাড়ানোর চেষ্টা করব। আবার আকাশের অবস্থা একটু হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, তো যাই হোক আর লেট করবো না, বাসার দিকে যাই। ইনশাল্লাহ আমি পরে মাছ দেখানোর চেষ্টা করবো না।
কি মাছ ধরলো টুকটাক তো দেখিয়েওছি। ওই যে আয়নের দাদু দেখেন মাছ নিয়ে আসলো। এই যে আজকে এই মাছ দেখিয়ে ভিডিওটি শেষ করে দিব। দেখেন মাছগুলা, এই যে একটা শিং মাছ, আর এই যে ছোট ছোট মাছ, আর এই যে তেলাপিয়া অনেকগুলা। আমরা চিন্তা করছি তেলাপিয়া মাছগুলা দিয়ে আমরা বারবিকিউ খাবো ইনশাল্লাহ। যদি আমরা বারবিকিউ করি এটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা প্লিজ করে দিবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।